আদা রসুন পেঁয়াজ মরিচ হলুদ দারচিনি যা আছে সব কিন্তু এটার ভিতরে আপনি করতে পারেন। এটা কিন্তু এখন দিলে ডাইরেক্টলি চলবে না। আচ্ছা তাই, যতক্ষণ পর্যন্ত আমি এটাকে লক লক না করলে চলবে না। লক না করলে লক করে দিল। এখন দেখতে পাচ্ছেন এখন এই অন স্পিড এত স্পিড ফুল স্পিড এই চার বছর হচ্ছে। আচ্ছা চলবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও স্বাগতম নতুন আরেকটি ভিডিওতে। আর আজকে কিন্তু আমরা রয়েছি মিয়াকো হোলসেল জোনে, যার অবস্থান কিন্তু নিউ মার্কেটে। আর আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন স্ক্রিনে দুইটা গর্জিয়াস স্পেস গ্রাইন্ডার বা মিক্সার গ্রাইন্ডার বলতে চলে, বা মিড গ্রাইন্ডার, আপনারা যাই করতে চান না কেন করতে পারবেন এখানে। আর এই সম্পর্কে বিস্তারিত বলার জন্য আমাদের সাথে রয়েছে কাউসার ভাই, তিনি আজকে আমাদের এইটি সম্পর্কে বিস্তারিত বলবেন। তো চলুন শুরু করি। আসসালামু আলাইকুম কাউসার ভাই। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন আপনি? আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি। তো আমরা তো স্ক্রিনে দুইটা গ্রাইন্ডার দেখতে পাচ্ছি, তো আপনি আমাদের একটা ছোট একটা বড় দেখতে পাচ্ছি, আপনি আমাদের এক একটা করে একটু বিস্তারিত দেখান এবং এই সম্পর্কে বিস্তারিত বলুন। অবশ্যই শামীম ভাই, এখন বর্তমানে কিন্তু যারা ব্যাচেলার আছে বা যাদের বাসা পরিবার ছোট, বা আমি চাচ্ছি না যে বড় একটা ব্লেন্ডার ইউজ করতে, ছোট ব্লেন্ডারে আমার হয়ে যাচ্ছে, আমি সাধারণত মিক্সিং এর যে কাজগুলো আছে এটা করব, তার জন্য কিন্তু ছোট ধরনের যদি ব্লেন্ডার চান সেক্ষেত্রে কিন্তু এগুলো আচ্ছা আচ্ছা তার জন্য এগুলো, অথবা আপনার ফ্যামিলিতে লোক কম সেক্ষেত্রে কিন্তু আপনারা এটা ইউজ করতে পারেন। এরকমই দুইটা ব্লেন্ডার কিন্তু আমরা আপনাদের সামনে নিয়ে হাজির হয়েছি। এবং আপনি যদি দেখেন আমাদের ফার্স্টে যেটা আছে, এটা মডেল নাম্বার হচ্ছে MC7। হ্যাঁ, আচ্ছা MC07 এটা না, ছোটটা ছোট যেটা আছে এটা কিন্তু 400 গ্রাম এটা ক্যাপাসিটি হবে। আচ্ছা, ওটা ক্যাপাসিটি 400 গ্রাম। এবং যদি দেখেন এটা কিন্তু আপনি কফি গ্রাইন্ডার করতে পারবেন, স্পেসি গ্রাইন্ডার, মিড গ্রাইন্ডার, মানে গ্রাইন্ডিং এর যত কাজ আছে এটার ভিতরে কিন্তু আপনি করতে পারবেন। আদা রসুন পেঁয়াজ মরিচ হলুদ দারচিনি যা আছে সব কিন্তু এটার ভিতরে আপনি করতে পারবেন। সব ধরনের মশলা তো করা যাবে, তার সাথে ভিজে মশলা যা আছে আপনি যে স্ক্রিনে আমাদের ভিউয়ারদের দেখান, এটার দ্বারা কিন্তু সব হবে, যেটা না যে শুকনোই হবে এমন না, সব কিছু করতে পারবেন। শুকনা আর ব্লেডটাকে সামুরাই ব্লেড দিবেন? অবশ্যই সামুরাই ব্লেড হবে। ভিডিওতে দেখান, এটা কিন্তু লক সিস্টেম, এটা কিন্তু লক যদি ছাড়া ডাইরেক্টলি। ওয়াও, দেখেন ব্লেডটা দেখেন, সামুরাই ব্লেড, যত কাটবেন অতই এটার ধারালোটা আর বেড়ে যাবে কিন্তু। জি জি। আচ্ছা, আর লক সিস্টেমটা কি? এগুলো লক সিস্টেম, এটা যদি ডাইরেক্টলি যদি চালান আপনি আমাদের আচ্ছা, আমরা একটু চালাই দেখাবো এটা। আর এটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু 2 স্পিডে চলে, এখানে দেওয়া আছে 2 স্পিড। আর ভাই এটা কি টার্বো সিস্টেম নাকি? এটা টার্বো সিস্টেম। আচ্ছা আচ্ছা, তো এখন আমরা দেখি কাউসার ভাই আমাদের চালাই দেখে। এটা কিন্তু এখন দিলে ডাইরেক্টলি চলবে না। আচ্ছা তাই, যতক্ষণ পর্যন্ত আমি এটাকে লক না করলে চলবে না। লক না করলে লক করে দিল। এখন দেখতে পাচ্ছেন এখন এই অন স্পিড, এত স্পিড 2 স্পিড দেন চার বছর হচ্ছে। আচ্ছা চলবে। তো আপনারা কিন্তু মশলার পাশাপাশি কিন্তু মাংসও করতে পারবেন এতে সব অলওয়েজ। আচ্ছা, অলওয়েজ করার কাজ কিন্তু এটার ভিতরে আপনার করা যাবে। আচ্ছা ভাই, এটা কি একসাথে করে নাকি? এটা হচ্ছে এটা বডি ফিক্সড, এটা আপনি যখন এই করবেন ওয়াশটা করবেন ঠিক, এটা কোনো ভেজাল না, আমরা এর ভিতরে করতে কোনো ভেজাল নাই। আচ্ছা, এটা ডাইরেক্টলি একদম ইজি না, ইজি ভাবে ওয়াশ করে ঢেলে দিবেন। এটা তো হ্যান্ডেল দেওয়া আছে সাথে। আচ্ছা, আমরা একটু পিছন সাইডে একটু দেখি এটা মোটরটা। এটা পিছনে যে ব্যাক সাইডে আছে পাখা দেওয়া আছে। হ্যাঁ, পাখা কিন্তু এটার সাথে কুলিং পাখা নাকি ভাই? কুলিং পাখা, এটা যদি কোনো না কুলিং পাখাটা কিন্তু এটার সাথে দেওয়া আছে। আর এটা কি আমরা সবকিছু জেনে নিলাম, এটা প্রাইসটা কেমন একটু বলেন তো আমাদের। এটা প্রায় দেখতেছে মাত্র 2550 টাকা। 2550 টাকা কিন্তু আপনারা এত সুন্দর একটা গ্রাইন্ডার পেয়ে যাচ্ছেন এখানে। আর এরপরে কিন্তু আমরা বড় একটা দেখতে পাচ্ছি। এটা বড় যেটা সেটা কিন্তু এক্সট্রা একটা সুবিধা আছে। কি সুবিধা আছে? আচ্ছা, সেম জিনিসই জাস্ট কিছুটা ডিফারেন্স হবে। আপনার সামনে আমাদের ভিউয়ারদের যদি দেখেন, এটা ক্যাপাসিটি হবে 500 গ্রাম। আচ্ছা, এটা 500 গ্রাম ক্যাপাসিটি হবে এবং এটা ওয়াটটা কিন্তু বেশি হবে, 1000 ওয়াটের। 1000 ওয়াট হবে, 2 স্পিড, এটাও কিন্তু 2 স্পিডে চলবে। আচ্ছা, এটার মডেল নাম্বার দেখতে পাচ্ছি MC10 বা MC10। আচ্ছা, এটা কিন্তু আপনি সেম জিনিসই কফি গ্রাইন্ডার করতে পারবেন, স্পাইসি গ্রাইন্ডার করতে পারবেন এবং মিট গ্রাইন্ডার করতে পারেন। এমন যে শুধু এটা কোথাও করা যাবে যে মিট বা কফি বা আপনার স্পাইসি শুকনাটা ভিজা যাবে, মানে সব মশলা সব ধরনের A to Z যা আছে সব ধরনের কিন্তু সব। দেখেন আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু অনেক মশলা গুঁড়া দেওয়া রয়েছে, আপনারা সবই করতে পারবেন, সব ধরনের কিন্তু সবকিছু করতে পারবেন। আচ্ছা, এখন এটা আমাদের দেখান। এটা যে স্পেশাল একটা যে জিনিসটা সেটা কিন্তু খোলা যায়। আচ্ছা, খোলা যায় এটা? হ্যাঁ, এটা কিন্তু খোলা যায়, বড় যেহেতু সাইজে বড় আপনার দরকার পড়ে কিন্তু খোলা যায়। আর এটাও কিন্তু আপনার লক সিস্টেম হবে, এখানে কিন্তু লক করা আছে। সামুরাই ব্লেড, এটা সামুরাই ব্লেড হবে, খুব সুন্দর একটা কিন্তু মোটর। এটা ঢাকনাটাও কিন্তু স্বচ্ছ প্লাস্টিকের দেখতে পাচ্ছেন, স্বচ্ছ প্লাস্টিক, এটা হাত দিয়ে পড়ে যেত পড়লেও কিছু হবে না এটা। আর এটা দেখেন আপনারা কত সুন্দর এখানে করা আছে। আর এটা কিন্তু লক সিস্টেম করা আছে। আচ্ছা, লকটাও কিন্তু খুব সুচমৎকার দেওয়া আছে, চমৎকার লক দেওয়া। আচ্ছা আচ্ছা, এটাও কিন্তু একই সিস্টেমে চলবে, জাস্ট এটা একটু বড় আর এটা খোলার সুবিধাটা রয়েছে, তাই না? জি জি, ওয়াট বেশি, ক্যাপাসিটি বেশি এবং খোলা যায়। আচ্ছা, এটা প্রাইস কত? দেখতে একই
একই রকম প্রায়, একটু সাইজে বড়। এটা পেয়ে থাকতে মাত্র আমরা 2850 টাকা। আচ্ছা 2850 টাকা, 2550 টাকা, 2850 টাকা, ডিফারেন্সটা কিন্তু তেমন বেশি না। ওকে, আর এটা আপনার গ্যারান্টি ওয়ারেন্টি কেমন দিয়ে থাকেন? আমরা এবারে 1 বছরের পার্টসের গ্যারান্টি দিয়ে থাকি। 1 বছরের ভিতরে কোনো সমস্যা হলে ঠিক করে দেব, যদি সমস্যার সমাধান না হয় সেক্ষেত্রে কিন্তু আপনারা চেঞ্জ পাবেন। আচ্ছা আচ্ছা, আর এগুলো আপনার ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে কিভাবে দিয়ে থাকেন? যা ঢাকার ভিতরে দিতে যাচ্ছেন বা তাদের জন্য আমাদের হোম ডেলিভারি সার্ভিস আছে, এবং যারা ঢাকার বাইরে দিতে চাচ্ছেন কুরিয়ার ডেলিভারির মাধ্যমে সারা বাংলাদেশে কিন্তু আপনার মালটা নিতে পারবেন। আচ্ছা, সেক্ষেত্রে তো ডেলিভারি চার্জ প্রযোজ্য হবে, স্থান সাপেক্ষে ডেলিভারি চার্জ প্রযোজ্য হবে। আচ্ছা, আর যদি সরাসরি আসে সেক্ষেত্রে আপনাদের শপের ঠিকানাটা বলুন। যা সরাসরি আমাদের শপ আসতে চায় তাদের জন্য আমাদের শপের ঠিকানা ঢাকা নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, বিশ্বাস বিল্ডার্স, শপ নাম্বার 9697, মিয়াকো হোলসেল জোন। তো আপনাকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর সুন্দর একটু গ্রাইন্ডার আমাদের দেখানোর জন্য। আশা করি ভিউয়ার্স আপনাদের খুবই ভালো লেগেছে। আর যদি ভালোই লেগে থাকে আমাদের ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।